লেবাননের রাজধানী বৈরুতে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। এতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। বৃহস্পতিবার লেবাননের রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের সরকার বিরোধী স্লোগান দিতে দেখা যায়। এ সময় দেশটির পার্লামেন্ট ভবনের কাছে অবস্থানরত বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় পুলিশ। তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ব্যবহার করে নিরাপত্তা বাহিনী। গ্রেফতার করা হয় ১৬ জনকে। মঙ্গলবারের ভয়াবহ বিস্ফোরণের পর থেকেই ক্ষোভে ফুঁসছে সেখানকার মানুষ।